स्पष्ट उत्तर क्या होगा प्रभु, बताइए भगवान। त्रिलोक में मेरे लिए कुछ करना आवश्यक नहीं, और त्रिलोक में ऐसा भी कुछ नहीं जिसे मैं प्राप्त करना चाहूं और प्राप्त ना कर सकूं। फिर भी मैं तुम्हारे सामने क्या ही कर रहा हूं। মর্ত্য ত্যাগ করে স্বর্গে গমন করলেন। তখনই আবির্ভাব ঘটল কলির। 4 যুগের মধ্যে স্থায়িত্বে সবচেয়ে ক্ষণস্থায়ী হলেও কলির শক্তি হবে অদ্বিতীয়। যখন ধর্ম লোপ পাবে, সত্য গোপন হবে, মানুষ হবে দিশাহারা, তখনই ছড়িয়ে পড়বে কলির কালো ছায়া। আমি কলি, আমি আনব ভ্রষ্টতা, লোভ, হিংসা, মানুষকে করব বিভ্রান্ত, দেবতাদের করব ম্লান। কে বাধা দেবে আমায়? আমাকে না দেখা যায়, না শোনা যায়, তবুও আমি আছি সব প্রাণীর মাঝে, সবার মস্তিষ্কে। ধর্মকে করব ধ্বংস, বিবেককে করব ভ্রষ্ট। এইবার বলো বিষ্ণু, এই সৃষ্টিকে রক্ষা করতে তুমি কি রূপ নেবে? সেখানেই আমি আসি। আমি সময়ের যোদ্ধা, সত্য আনব, মিথ্যাকে বিনাশ করব। যুগ বদলাতে আর কিছু মুহূর্ত বাকি। ঠিক সময় আমি ফিরে আসবো মর্তে, নতুন রূপে, যার নাম হবে কল্কি। আর এই নতুন যুগের সূচনায় আমার সঙ্গে থাকবে 7 চিরঞ্জীবী, যারা এখনো অপেক্ষায় রয়েছে ধরণীতে। সহজ নয়, আমার অবস্থান তো সকল সৃষ্টির মাঝে। যতদিন মানুষের অন্তরে বাস করি, ততদিন কলির রাজত্ব হবে অটুট। এইবার দেখো, এইবার দেখো আমার তাণ্ডব। আমি স্বয়ং অস্ত্র পরিচালনায় এবং ধর্ম রক্ষায় প্রজ্ঞা প্রদান করব কল্কিকে। আমি অশ্বত্থামা, অন্যায়ের বিনাশী অস্ত্র হব কল্কি। যখন সংঘর্ষ হবে তীব্র, আমি রাজা বালি ঘিরে ধরব আকাশ, যাতে অধর্ম পালাতে না পারে। কিভাবে শত্রুর হৃদয়ে আলো ঢুকিয়ে তাকে রূপান্তর করা যায়, তার পথ দেখাবো আমি বিভীষণ। আমি হনুমান, আমার কথার প্রহারে হারিয়ে যাবে সব অশুভ শক্তি। আমি কৃপাচার্য, যুদ্ধ শেষে জ্ঞানহীনদের দেব শিক্ষা, ধর্ম, আদর্শ ও সহানুভূতি। আমি
আমি ব্যাসদেব লিখবো এই কাহিনী, যাতে ভবিষ্যৎ জানে কল্কি আগমনে কিভাবে যুগ পাল্টায়। আমি মহামায়া। যত বাকি আমি থেকেছি তার ছায়া হয়ে। কল্কিকে সমস্ত বিপদ থেকে রক্ষার দায়িত্ব নিব স্বয়ং আমি। আমি কলির অন্তরে বিভ্রান্তির মুখ সৃষ্টি করব, যাতে সে হয় পথভ্রষ্ট। আবার পথভ্রষ্টদের মুক্তির পথ দেখাবো আমি। এই যুদ্ধে ধর্মের জয় হবে নিশ্চিত। যুগের নাম বদলালেও যুদ্ধ একই থাকে, আলো আর অন্ধকারের যুদ্ধ। কিন্তু মনে রেখো, প্রতিটি অন্ধকার ভেদ করেই আসে ভোর। ধর্ম শুধু মন্দির নয়, তোমার হৃদয়ে। যখন তুমি সত্যের পথে চলো, যখন অন্যায়ের প্রতিবাদ করো, তখনই কল্কি তোমার মাঝে জন্ম নেয়।